Welcome to NJP Coaching. Today we will discuss about some multiple choice of question. Aji ami oil exam or puti lakkho rakhi oti koi guruttopurna prashna samuhor eta hidan arambho korisu jun khini amar kebol matro oil GK hoy apnaloke ei class tor kebol matro oil GK babo jun khini amar oil india limited or syllabus or dia asile aro jun khini amar oil epidicial police iocl assam government job entrance examination TET CTET central job forest job all of competitive exam or junkini questions are he questions or for like karaki or call kebol matro oil GK eta hita arambho kora ase juntu mor class number 1 hobo ar juntu prostut kori uliyese NJP coaching e ইয়া মই সারিটা MCQ ইউজ করা নাই কিন্তু প্রতিটো শর্ট কোয়েশন টাইপর আমার প্রতিটো কোয়েশন অনা হয়েছে নাম্বার 1 আছে হোয়াট ইজ দ্য ফুল ফর্ম অফ অয়েল আমার অয়েলর ফুল ফর্ম খুঁজিছে অয়েলর কে হয় অয়েলর ফুল ফর্ম হচ্ছে অয়েল ইন্ডিয়া লিমিটেড নাম্বার 2 আছে হোয়ার ইজ দ্য হেড অফিস অফ অয়েল ইন্ডিয়া কোম্পানি আমার যেটা অয়েল ইন্ডিয়া কোম্পানি সেই কোম্পানিটোর হেড অফিস মুখ্য কার্যালয়টো কত আছে আমাক সুধিছে তার যেটা উত্তর হব দুলিয়াজান হয় দুলিয়াজানত আছে অসমত আর অসমখন কৈছে আমার ভারতবর্ষ ইন্ডিয়ার ভিতর আর ইন্ডিয়াখন আছে আমার যখন মহাদেশ এশিয়ার ভিতর আছে হোয়াট ইজ দ্য ক্যাটাগরি অফ অয়েল ইন্ডিয়া লিমিটেড কোম্পানি অয়েল ইন্ডিয়া লিমিটেড কোম্পানিটোর ক্যাটাগরি কেনেকুৱা ধরনের ক্যাটাগরি পড়ছে কোম্পানি বিলাক ক্যাটাগরিজ ওয়াইজ যেটো ডিভিজন হয় তার আমার অয়েল ইন্ডিয়া কোম্পানিটো কেনেকুৱা ক্যাটাগরির ভিতর পড়ছে সেইটো হব এনসার নবরত্ন কোম্পানি হয় অয়েল ইন্ডিয়া লিমিটেড কোম্পানিটো এটা হচ্ছে নবরত্ন কোম্পানি What type of company is Oil India Limited? Oil India Limited company to Kenuka Hono type or Kenuka Hono Horono company here for that good is it? Tarsu answer of all. Integrated Exploration and Production Company. Why Oil India Limited to say? Integrated Exploration and Production Company. Yakway explanation on a like around more Yaraka technique. Content is a petty disorder. Compuno explanation. দিয়া হৈছে যদি আপোনালোক কাৰোবাক প্ৰয়োজন আছে আপোনালোকে সেইখিনি চাই ল'ব পাৰিব নাম্বাৰ 5 আছে 5 নম্বৰ কোৱেশ্চনত আছে when was oil discovered in India কেতিয়া ভাৰতবৰ্ষত তেল আৱিষ্কাৰ কৰিছিল 1889 1889 চনৰ প্ৰথমবাৰ ভাৰতত তেল আৱিষ্কাৰ কৰিছিল নাম্বাৰ 6 আছে who is the owner of oil india limited company oil india limited company tor malik ko owner ko khudise maliki sotto kar sot ase tar jitu uttor hobo hoy state owner enterprises amar oil india limited company tu hoise rajya sarkar adhinot eta uddyog hoy jitu hoise government of india hoy bharat sarkarar adhinot amar rajya keta uddyog hoy oil india limited company tu Question is what is the position of oil india company regarding the national oil and gas company india amar jitu oil india limited company he company to position to kudise yar ami tar answer to ki dibo lagibo hoy second largest national oil and gas company ditiyo sarbobihot apnaloke mon rakhibo second largest ditiyo sarbobihot amar national oil and gas company prakritik tel aru gasor company hoy amar bharatbarhor hoy bharatbarhor bitor kudise apnaloke sabo question to khone sai lobo what is the positions of oil india company regarding the national oil and gas company yat apnaloke dekhise na india tu dirise bharatbar bitor ditiyo sarbobihot company hoy number 8 ot ase under which ministry oil india company is control kon kon montralay ministry mane montralay dara amar jitu oil india limited company tu নিয়ন্ত্রণ করা হয়েছে তার যদি অ্যান্সার হব মিনিস্ট্রি অফ পেট্রোলিয়াম এন্ড ন্যাচারাল গ্যাস আমার যখন মন্ত্রণালয় পেট্রোলিয়াম আর প্রাকৃতিক গ্যাসর মন্ত্রণালয় দ্বারা অয়েল ইন্ডিয়া লিমিটেড কোম্পানিটি নিয়ন্ত্রণ করা হয়েছে নাম্বার 9 আছে হু ইজ দ্য প্রেজেন্ট 2023 হয় 2023 সনের সেন্ট্রাল মিনিস্টার অফ পেট্রোলিয়াম এন্ড ন্যাচারাল গ্যাস ইন্ডিয়া ভারতর বর্তমান হয় হু ইজ দা আমাক সুধিছে প্রেজেন্ট বর্তমান 2023 আমার যোজন সেন্ট্রাল মিনিষ্টার কেন্দ্রীয় আমার মন্ত্রীর কথা সুধিছে পেট্রোলিয়াম এন্ড ন্যাচারাল গ্যাস পেট্রোলিয়াম আর প্রাকৃতিক গ্যাস আয়োগের বর্তমান যোজন আমার মন্ত্রী আছে সেই মন্ত্রীজনের নাম সুধিছে তার যদি অ্যান্সার হব উত্তর হব শ্রী হরদীপ বেজপুরী হয় মাননীয় হরদীপ বেজপুরীয়ে হয়েছে আমার এতিয়া মিনিষ্ট্রি অফ
পেট্রোলিয়াম এন্ড ন্যাচারাল গ্যাস আপনাদের মনে রাখব কেউ কিন্তু সেন্ট্রাল হয় কেন্দ্রীয় হয় আপনাদের এই কথাটো মনে রাখব পার 10 অর খুলিছে 10 নম্বর খুলিছে হোয়াট ইজ দা আদার মিনিস্ট্রি অফ হডি বেসপুরি মিনিস্ট্রি অফ পেট্রোলিয়াম এন্ড ন্যাচারাল গ্যাস আমি প্রথমতে গম পালো যোনজন আমার হরদীপ এস পুরি তেও হইছে মিনিস্ট্রি অফ পেট্রোলিয়াম এন্ড ন্যাচারাল গ্যাস তেও এজন মন্ত্রী হয় তেও যখন মন্ত্রণালয়ত আছে ও মন্ত্রণালয় যখন অধীনত আছে পেট্রোলিয়াম এন্ড ন্যাচারাল গ্যাস পেট্রোলিয়াম আর প্রাকৃতিক গ্যাসর মন্ত্রণালয় অধীনত আছে তেও আর একটা মিনিস্ট্রি দিয়া আছে এই মিনিস্ট্রিটো কথা আমাক খুদিব পারে মিনিস্ট্রি অফ হাউসিং এন্ড আরবান এফেয়ার্স তেও আমার যেটো গৃহ নির্মাণ লগতে আমার নগর পরিকল্পনা বিভাগৰো তেও এজন মন্ত্রী হয় আপনাদের মনে রাখব ভেরি ভেরি গৃহ নির্মাণ আর নগর পরিকল্পনা বিভাগের এজন মন্ত্রী হয় সেন্ট্রাল মিনিষ্টার হয় এটা আমার শুনেছে আদার মিনিষ্ট্রিটো কি যদি আমার মিনিষ্ট্রিটো আপনাদের চাই লোক কোনটো মিনিষ্ট্রির কথা আমার কোয়েশনে দিয়া আছে তেতিয়া আপনাদের লিখিব মিনিষ্ট্রি অফ পেট্রোলিয়াম এন্ড ন্যাচারাল গ্যাস তেও হসে যোনখন মন্ত্রণালয়ের মন্ত্রী হয় তেও হসে মিনিষ্ট্রি অফ পেট্রোলিয়াম এন্ড ন্যাচারাল গ্যাস আমার যোনখন মন্ত্রণালয় প্রাকৃতিক আর ন্যাচারাল গ্যাস মন্ত্রণালয়ের তেও এজন মন্ত্রী হয় নাম্বার 12 আছে হুইজ আ প্রেজেন্ট 2023 স্টেট মিনিষ্টার অফ পেট্রোলিয়াম এন্ড ন্যাচারাল গ্যাস আসাম বর্তমান আমার অসমৰ কথা সুধিছে আপনাদের মনে রাখব স্টেট মিনিষ্টার অসমৰ রাজ্যিক মন্ত্রী এজনের নাম সুধিছে পেট্রোলিয়াম এন্ড ন্যাচারাল গ্যাস আমার পেট্রোলিয়াম আর প্রাকৃতিক গ্যাস যোনটো মন্ত্রণালয় সেই মন্ত্রণালয়ের মন্ত্রীজন আছে শ্রী রামেশ্বর তেলি হয় মাননীয় রামেশ্বর তেলি হচ্ছে আমার যোনটো বর্তমানের যোনটো আমার পেট্রোলিয়াম আর ন্যাচারাল গ্যাস পেট্রোলিয়াম আর প্রাকৃতিক গ্যাস মন্ত্রণালয়ের মন্ত্রী হয় হোয়াট ইজ দ্য আদার মিনিষ্ট্রি অফ রামেশ্বর তেলি মিনিষ্ট্রি অফ পেট্রোলিয়াম এন্ড ন্যাচারাল গ্যাস আসাম আমাক সেই কোয়েশনটো আকৌ অকণ উল্টাকে সুধিছে আমার যোনজন মন্ত্রী রামেশ্বর তেলি ডাঙরিয়া তেও হচ্ছে মিনিষ্ট্রি অফ পেট্রোলিয়াম এন্ড ন্যাচারাল গ্যাস তেও হচ্ছে এজন মন্ত্রী আমার যোনটো পেট্রোলিয়াম আর প্রাকৃতিক গ্যাস আহিব তেও এজন মন্ত্রী হয় গতি আদার যোনটো মিনিষ্ট্রি তেও আর একটা মিনিষ্ট্রি লৈ থৈছে তেও আর একটা মন্ত্রণালয়ের দায়িত্ব আছে সেইটো হচ্ছে মিনিষ্টার অফ লেবার এন্ড এমপ্লয়মেন্ট তেও আছে আমার যোনটো শ্রমিক আর এমপ্লয়মেন্ট লগতে আমার নিয়োগের যোনটো মন্ত্রণালয় আছে সেই মন্ত্রণালয়ের তেও মিনিষ্ট্রি হয় এই কোয়েশন খিনি উল্টাই উল্টাই সোধা দেখা যায় গতি আপনার এই কথাবিলাক অকনমান ভালকে গুরুত্ব দিব নাম্বার 14 আছে হোয়াট ইজ দ্য আদার মিনিষ্ট্রি অফ রামেশ্বর তেলি মিনিষ্ট্রি অফ লেবার এন্ড এমপ্লয়মেন্ট এটা একটা কোয়েশনই আপনাদের সবসম কেনেকে দিছে হোয়াট ইজ দ্য আদার মিনিষ্ট্রি অফ রামেশ্বর তেলি আমার যোনজন মন্ত্রী 2023 এইখিনি গোটেখিনি আমার কারেন্ট এফেয়ার্সর হয় 2023 সনের যোনজন আমার স্টেট মিনিষ্টার আছে রাজ্যিক যোনজন মন্ত্রী আছে সেই যোনজন মন্ত্রী মাননীয় রামেশ্বর তেলি ডাঙরিয়াক আর এখন মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়া আছে সেই মন্ত্রণালয়ের কি সুধিছে আমার মিনিষ্ট্রি অফ পেট্রোলিয়াম এন্ড ন্যাচারাল গ্যাস তেও অবশ্যই আমার যোনটো পেট্রোলিয়াম আর প্রাকৃতিক গ্যাস বিভাগৰ তেওঁ মন্ত্রী হয় মন্ত্রণালয়ত তেওঁ মন্ত্রী হয় এই কোয়েশ্চন অফ লেবার এন্ড এমপ্লয়মেন্ট তেওঁ হৈছে আমাৰ যোনখন মন্ত্রণালয় আমাৰ শ্রমিক আর এমপ্লয়মেন্ট নিয়োগৰ যোনখন মন্ত্রণালয় সেই মন্ত্রণালয়ের মন্ত্রী বুলি তেওঁ দি দিছে আপোনালোকে কোয়েশ্চনটো অকণমান ভালকে চাব তাৰ পাছতে আপোনালোকে এনসারটো কৰিব